নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো চিকেন ম্যাগি। চিকেন ম্যাগিটা তাহলে বানানো যাক, চলুন। প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, আমি জল ঢেলে দিচ্ছি কড়া। ম্যাগিটা একটু সেদ্ধ করে নেব। আগে জলটা আমি গরম করে নেব। এখন জলটা এইভাবে গরম হয়ে গেছে, এইভাবে ফুটছে। এবার আমি একটা বড় এরকম ম্যাগি নিয়েছি, এক প্যাকেট বড় ম্যাগি নিয়েছি, এইভাবে ভেঙে নিয়েছি। ম্যাগিটা আমি 1 মিনিটের মতন একটু বয়েল করে নেবো। আজকে আমি ম্যাগিটা পুরো হোটেলের স্টাইলে বানাবো, তো আমি ম্যাগিটা আবার দিয়ে দিচ্ছি। ম্যাগি এমনিতেই নরম, তাড়াতাড়ি নরম হয়ে যায়। 1 মিনিটের মতন, জাস্ট 1 মিনিটের মতন আমি একটু গরম করে নেব। দেখুন, জাস্ট এইভাবে সেদ্ধ হয়েছে। আমি আবার নামিয়ে নিচ্ছি। এবার আমি ছেঁকে নেবো, এটা ছেঁকে নিয়ে জল ঝরিয়ে নেবো। দেখো এইভাবে সেদ্ধ হয়েছে, এইভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল দিচ্ছি। এখানে আমি ছোট ছোট করে চিকেন কেটে নিয়েছি, এই চিকেনগুলো আবার ভেজে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিচ্ছি, ভেজে নিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন, চিকেনটা আমি এইরকমভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার তুলে নিচ্ছি। 2টো ডিম নিয়েছি, আমি ভেজে নিচ্ছি। ওই তেলেতেই ভেজে নিচ্ছি একবারে। একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ডিমটা এইভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে দিচ্ছি। ওই কড়াতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে, দেখুন এরকম। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার ম্যাগিটা যেটা সেদ্ধ করে রেখেছিল দিয়ে দিচ্ছি। একটু ডার্ক সোয়া সস দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেন আর ডিমটা দিয়ে দিচ্ছি। চিকেন আর ডিমটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে আমি ম্যাগি মশলা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। নুন নাও দিতে পারেন, আপনারা দেখে শুনে দেবেন, কেননা ম্যাগি মশলায় নুন রয়েছে, তারপর ডার্ক সোয়া সসের লবণ থাকে। দেখুন, হয়ে গেল চিকেন ম্যাগি। এবার আমি নামিয়ে নিচ্ছি, বা খাওয়ার জায়গায় ফিরে আসছি। চিকেন ম্যাগি খা, কেমন হয়েছে খেয়ে দেখ। টাটা, আসতে খা। পুরো একদম ফাটাফাটি হয়েছে দোকানের স্টাইলে। একটু খেয়ে দেখি। যা হয়েছে না, গন্ধে দিয়ে হাফ প্লেট ভরে যাবে বন্ধুরা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এখন যে সাবস্ক্রাইব করে দেন, কেননা আরো নিত্য নতুন ভিডিও পাবেন। তো দেখবেন। আজকের মতন টাটা।